হ্যালো সবাইকে, ইটস মি অ্যাগেইন। আজকে চারদিকে শুধু সবুজ আর সবুজ দেখে আমার মনে হলো আমি একটা পেইন্টিং কেন করছি না, হুইচ উইল বি গ্রিন লাইক এ ফরেস্ট। সো আমি চিন্তার পরে শুরু করে দিলাম আমার পেইন্টিংয়ের সেট আপ। কালার বের করেছি, ব্রাশ, পানি অ্যান্ড পেইন্টিংয়ের জন্য ক্যানভাস রেডি করেছি, ক্যানভাস স্ট্যান্ড, সব কিছু সেট করলাম আমার বারান্দায়। তারপর কালার মিক্সিং শুরু করে দিই। অ্যান্ড আজকের বেস পুরোটাই ছিল গ্রিন, ডিফারেন্ট কাইন্ডস অফ গ্রিন অ্যান্ড গ্রিন। অ্যান্ড হিয়ার মাই ক্যাট, ও এন্ট্রি নিয়ে নেয়, ওকে একটু আদর করে বিদায় করে দিচ্ছি, কারণ ও শুধু স্মেল নেবে যে কী করছি। নতুন কোনো কিছু দেখলেই সে কিউরিয়াস হয়ে যায়। অ্যান্ড হিয়ার ইজ দ্য ফান পার্ট, আই এম অ্যাডিং সাম ইয়েলো ফ্লাওয়ার্স হিয়ার। এটা ছিল আমার পেইন্টিংয়ের ব্যাকগ্রাউন্ড কমপ্লিট করতে আমার অলমোস্ট লেগেছিল 3 hours, অ্যান্ড ইট ইজ দ্য ফ্রন্ট পার্ট। আমার টোটাল টাইম লেগেছিল 4 hours, অ্যান্ড ব্যাকগ্রাউন্ডেই বেশি টাইম লেগেছিল, কারণ ফ্রন্ট পার্টে শুধু 3টা ট্রি ছিল। অ্যান্ড করতে করতে পেইন্টিং অলমোস্ট সন্ধ্যা হয়ে এসেছিলো। অ্যান্ড সন্ধ্যায় আমি আমার সব কিছু টেনে আমার রুমে নিয়ে যাই অ্যান্ড ফিনিশিংটা কমপ্লিট করি। অ্যান্ড হিয়ার ইজ দ্য ফাইনাল লুক অফ মাই পেইন্টিং, অ্যান্ড আই ওয়াজ কোয়াইট স্যাটিসফাইড। আমার মোটামুটি মনে হচ্ছিল আমি যেমন চাচ্ছি সেরকমটা এসেছে, অ্যান্ড আমার হাতের অবস্থা ছিল এরকম। And now I'm going to clean this.